জয় হিন্দ, বন্দে মাতরম। সবাইকে শুভ শারদীয়ার অনেক অগ্রিম প্রীতি এবং শুভেচ্ছা। এই শুভ শারদীয়া এই দুর্গোৎসব উপলক্ষে উত্তর পূর্ব সীমান্ত রেল এবং পূর্ব রেল থেকে উত্তরবঙ্গের সঙ্গে তথা আসামের সঙ্গে এবং কলকাতার সঙ্গে যোগাযোগের মাধ্যমটাকে আরও ঘনিষ্ঠ করবার জন্য পুজোর সময় দুটো বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেটা কামাখ্যা থেকে শিয়ালদহর মধ্যে চলবে এসি স্পেশাল হিসাবে একটা ট্রেন চলবে, আর আরেকটা ট্রেন চলবে যেটা ওয়ান ট্রিপ হিসেবে চলবে, সেটা নিউ জলপাইগুড়ি এবং শিয়ালদহর মধ্যে চলবে। এই ট্রেন দুটোর সম্পূর্ণ বিস্তারিত বিবরণ বলছি তথা স্টপেজ এবং টাইম টেবিল সম্বন্ধে আমি বিস্তারিত বলছি। প্রথমে যে ট্রেনটা চলবে শিয়ালদহ এবং কামাখ্যার মধ্যে সেটার সম্বন্ধে আসি। শিয়ালদহ থেকে কামাখ্যা পর্যন্ত যে এসি পূজা স্পেশাল যে ট্রেনটা চলবে, ট্রেনের নম্বর 03173, যেটা শিয়ালদহ থেকে 7, 14, 21, 28 এবং অক্টোবরের 14 তারিখ এবং 11, 18 এবং 25 নভেম্বর অবধি ট্রেনটা চলবে। অর্থাৎ এই মাস, অর্থাৎ যে আগস্ট সেপ্টেম্বর মাস এখন পড়ে গেছে, এই সেপ্টেম্বর মাসের 7, 14, 21, 28, অক্টোবরের 4, 11, 14 এবং 25 নভেম্বর এই ট্রেনটা চলবে শিয়ালদহ থেকে কামাখ্যা পর্যন্ত। এবং কামাখ্যা থেকে শিয়ালদহ পর্যন্ত এই ট্রেনটা চলবে 8, 15, 22, 29 অক্টোবর এবং 5, 12, 19 এবং 26 নভেম্বর। টোটাল 8টা ট্রিপ চলবে। এবার আমি স্টপেজগুলো বলছি এবং টাইম টেবিলটা বলছি। শিয়ালদহ থেকে রাত্রি 11:50 ছেড়ে তারপর মালদা টাউন, নিউ জলপাইগুড়ি, নিউ বঙ্গাইগাঁও, গোয়ালপাড়া হয়ে এটা কামাখ্যা জংশনে পৌঁছবে। মাঝখানেও স্টপেজ রয়েছে। এই ট্রেন বোলপুর শান্তিনিকেতন হয়ে যাচ্ছে না, এই ট্রেন নৈহাটি, ব্যান্ডেল, কাটোয়া, আজিমগঞ্জ, জঙ্গিপুর রোড, বারসই জংশন, কিষানগঞ্জ, আলুয়াবাড়ি রোড, নিউ কুচবিহার, কোকরাঝাড়, এই সমস্ত স্টপেজগুলো রয়েছে। তার মধ্যে নিউ জলপাইগুড়িতে স্টপেজ রয়েছে শিয়ালদহ থেকে যে কামাখ্যা পর্যন্ত যাওয়া, সে নিউ জলপাইগুড়িতে স্টপেজ রয়েছে সকাল 10টার সময়, নিউ কুচবিহারে 12টার দিকে, নিউ বঙ্গাইগাঁওতে দুপুর 2:20, তারপর কামাখ্যা গিয়ে পৌঁছাবে বিকেল 5:45 এবং কামাখ্যা থেকে রাত 11:15 ছেড়ে আবার গোয়ালপাড়া টাউন, নিউ কুচবিহার, বঙ্গাইগাঁও জংশন, আগে বঙ্গাইগাঁও তারপর নিউ কুচবিহার হয়ে নিউ জলপাইগুড়ি, মালদা টাউন হয়ে শিয়ালদহ পৌঁছাবে রাত্রি 10:40। এটা গেল সম্পূর্ণ এসি ট্রেনের সম্পূর্ণ বিবরণ। এবং এই ট্রেনের মধ্যে থাকবে এসি 3 টায়ার থাকবে 16টা, লাগেজ ভ্যান থাকবে 2টো, টোটাল 18টা কোচ থাকবে এই ট্রেনের মধ্যে। এটা আপনারা সরাসরি আইআরসিটিসির ওয়েবসাইট বা ইন্ডিয়ান রেলওয়ের যে কোনো অফলাইন টিকিট কাউন্টার থেকে এই ট্রেন বুকিং করতে পারবেন। এখনও বুকিং শুরু হয়নি, এটা আজকে 3-4 ঘন্টা বাদেই এটা ট্রেনের যে বিস্তারিত তথ্যটা, অর্থাৎ যে বুকিংয়ের যে কোচ, সেটা সম্পূর্ণ ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হবে বা ইন্ডিয়ান রেলওয়ের যে কোনো অফলাইন টিকিট কাউন্টার থেকে আপনারা এটা বুকিং করতে পারবেন। আর আরেকটা যেটা পূজা স্পেশাল ট্রেন রয়েছে সেটা নিউ জলপাইগুড়ি এবং শিয়ালদহর মধ্যে। নিউ জলপাইগুড়ি এবং শিয়ালদহর মধ্যে যে ট্রেনটা চলবে সেটা গিয়ে আমাদের শিয়ালদহ থেকে 6-10-2022, অর্থাৎ অক্টোবর মাসের 6 তারিখে এটা চলবে শিয়ালদহ থেকে নিউ জলপাইগুড়ি, এবং নিউ জলপাইগুড়ি থেকে শিয়ালদহ পর্যন্ত চলবে অক্টোবর মাসের 7 তারিখে। ওয়ান ট্রিপ থাকবে শুধু, এটা আগের মতন 8টা ট্রিপ থাকছে না। এটাও সেম রুটে থাকছে, শিয়ালদহ থেকে আজিমগঞ্জ, মালদা টাউন, বারসই, কিষানগঞ্জ, আলুয়াবাড়ি রোড হয়ে নিউ জলপাইগুড়ি পৌঁছাবে সকাল 10:10, অর্থাৎ শিয়ালদহ থেকে রাত্রি 11:50 ছেড়ে সেম টাইমিং 10:10 এসে পৌঁছাবে। এবং নিউ জলপাইগুড়ি থেকে দুপুর 12টার সময় ছেড়ে শিয়ালদহ গিয়ে পৌঁছাবে রাত্রি 11:35। এটাতে থাকছে এসি 3 টায়ার 6টা থাকছে, স্লিপার ক্লাস থাকছে 12টা এবং এসএলআরডি থাকছে 2টো। এবং এই ট্রেনে কি একটা ভাড়াটা খুব বেশি। এসি 3 টায়ারের ভাড়া 3,500 টাকা, স্লিপার ক্লাসের ভাড়া প্রায় 1200-1500 কাছাকাছি। এত ভাড়া কেন বোঝা যায়নি, কারণ এটা ইন্ডিয়ান রেলওয়ে জানে। তবে যে দুটো ইনফরমেশন, যাতে আপনারা পূজার সময় নিশ্চিন্তে ট্রেনে ট্রাভেল করতে পারেন, কারণ পদাতিক এক্সপ্রেস, দার্জিলিং মেল, উত্তরবঙ্গ এক্সপ্রেস, আরও যে সমস্ত তিস্তা দোসা যে সমস্ত ট্রেনগুলো রয়েছে সেগুলোতে এখন ভর্তি ওয়েটিং লিস্ট, আপনার টিকিট পাবেনই না। তৎকাল তো একদম বড় আশা প্রায় চলেই না। সেই জন্য এই দুটো স্পেশাল ট্রেন দেওয়াতে খুবই উপকৃত হয়েছে। বিশেষত আমাদের উত্তর পূর্ব সীমান্ত রেলের নর্থ ইস্টার্ন রাজ্যে যে সমস্ত মানুষজন বসবাস করেন তাদের সঙ্গে কলকাতার যোগাযোগটা অত্যন্ত সুবিধাজনক হবে। এটাই ছিল আজকের ইনফরমেশন। তো পরবর্তীকালে দেখা নতুন কোনো নেক্সট ভিডিওতে, দেখা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।